হ্যালো ভিউয়ার্স, ওয়েলকাম টু জেরিন সিক্রেট রেসিপি। আজকে আমি ঝটপট কোনো ঝামেলা ছাড়াই চিকেন স্যান্ডউইচ বানাবো এবং রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি অল্প মুরগির মাংস নিয়ে 1 টেবিলস্পুন টমেটো কেচাপ দিয়ে দিচ্ছি, তারপর সামান্য মরিচ, লবণ এবং চাট মশলা দিয়ে কিছু দই দিয়ে দিচ্ছি এবং 1 টেবিলস্পুন সয়া সস এবং 1 টেবিলস্পুন লেবুর রস, 1 টেবিলস্পুন গার্লিক জিঞ্জার পাউডার দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। মাখানো মাংসটুকু আমি একটি প্যানে দিয়ে দিয়েছি। সম্পূর্ণ মাংসটি দেওয়ার পরে কিছুক্ষণ পর পর উল্টিয়ে পাল্টিয়ে নিব। এভাবে মাংসটুকু ভালোভাবে ভেজে নিয়েছি। তার সাথে একটি গাজর এবং একটি শসা গ্রেট করে নিয়েছি। এখন একটি প্যানে সামান্য বাটার দিয়ে আমি ব্রেডগুলো এপাশ ওপাশ করে ভালোভাবে ভেজে নিয়েছি। এখানে আমি ব্রেডগুলো টোস্ট করে নিয়েছি। তারপর ভেজে রাখা মাংসগুলো ছোট ছোট পিস পিস করে কেটে নিচ্ছি। এভাবেই ছোট ছোট পিস পিস করে কেটে নিতে হবে স্যান্ডউইচে দেওয়ার জন্য। তারপর একটি ডিম সিদ্ধ করে নিয়েছি। ডিমটিও ছোট ছোট পিস পিস করে কেটে নিয়েছি। এখন একই সাথে একটি ব্রেডে আমি সামান্য টমেটো কেচাপ দিয়ে ভালোভাবে মিক্স করে দিচ্ছি। তার উপর আমাদের কেটে রাখা চিকেনগুলো দিয়ে দিয়েছি। একই সাথে শসা এবং গাজরের কুচিগুলো উপরে ভালোভাবে দিয়ে দিচ্ছি এবং তার উপর কেটে রাখা ডিমের কুচিগুলো দিয়ে দিয়েছি। তার উপর আমি সামান্য সুইট চিলি সস দিয়ে দিলাম। এভাবেই আমাদের স্যান্ডউইচটা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি মাঝখান থেকে কেটে দিচ্ছি। এভাবেই অল্প কিছু উপকরণ দিয়ে কোনো ঝামেলা ছাড়াই আমি স্যান্ডউইচ তৈরি করে নিলাম। এই তো আমার স্যান্ডউইচটি আপনারা দেখতেই পাচ্ছেন, কোনো ঝামেলা ছাড়াই তৈরি করে নিয়েছি। আমি ভিডিও করছিলাম আর অন্যদিকে আমার ছোট ভাই স্যান্ডউইচটুকু নষ্ট করে দিয়েছে। আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক দিয়ে দিন and don't forget to subscribe my channel. Thanks for watching.